হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখব কিভাবে একটি পিসিকে বিল্ড করা হয়। আমরা এক্সট্রিমের একটি কেসিং নিলাম, গিগাবাইট H110M DS2 মডেলের একটি মাদারবোর্ড নিলাম, DDR4 সাপোর্টেড র্যাম, গিগাবাইটের P450 ওয়াটের পাওয়ার সাপ্লাই নিলাম, খুব ভালো মানের পাওয়ার সাপ্লাই। জোহরের 8GB র্যাম নিলাম, তোশিবা 1TB হার্ড ডিস্ক নিলাম, প্রসেসর ইনস্টল করলাম মাদারবোর্ডে। এখন আমরা র্যামটি ইনস্টল করলাম, আমরা কুলিং ফ্যান ইনস্টল করলাম। এখন আমরা কেচিংয়ে মাদারবোর্ড, হার্ড ডিস্ক, পাওয়ার সাপ্লাই কিভাবে ইনস্টল করা হয় তা দেখব। আমরা হার্ড ডিস্ক ইনস্টল করলাম, এখন আমরা পাওয়ার সাপ্লাই ইনস্টল করতেছি। পাওয়ার সাপ্লাইয়ে স্ক্রু লাগাচ্ছি। এখানে আমরা মাদারবোর্ড বসাবো, এর জন্য মাদারবোর্ডের স্ক্রুপগুলো আমরা লাগিয়ে নিলাম। এটা হচ্ছে আইও প্যানেল। মাদারবোর্ডের সাথে এই আইও প্যানেলটা থাকে। আমরা কেসিংয়ের মধ্যে এই আইও প্যানেলটা সেটিং করি। এখন আমরা মাদারবোর্ডটিকে কেসিংয়ের মধ্যে সেটিং করতেছি। আমরা মাদারবোর্ডটিকে সুন্দরভাবে বসিয়ে স্ক্রু মারছি। মাদারবোর্ডে স্ক্রু মারা কমপ্লিট। আমাদের মাদারবোর্ডটি এইভাবে বসালাম। আমরা এখন SSD ইনস্টল করছি, WDR 120GB। SSDর মধ্যে পাওয়ার কানেক্টর, SATA কানেকশন দিচ্ছি। আমরা হার্ড ডিস্কে পাওয়ার কানেকশন দিচ্ছি। এখন আমরা ফ্রন্ট প্যানেল কানেকশন দিব। এগুলো হচ্ছে কেসিংয়ের অন অফ এবং USB বিভিন্ন পোর্টের কানেকশন। এটা হচ্ছে USB 3 কানেকশন। USB 3 কানেকশন দিলাম। এটা হচ্ছে ফ্রন্ট সাইড অডিওর কানেকশন। মাদারবোর্ডে পাওয়ার সাপ্লাই 24 পিনের কানেকশন। এগুলো হচ্ছে কেসিংয়ের ফ্যানের কানেকশন। কেসিংয়ের ফ্যান কানেক্ট করলাম, 12 ভোল্টের কানেক্ট। পিসির অ্যাসেম্বলিং কমপ্লিট।
এখন আমরা উইন্ডোজ 10 সেটআপ দিব। এটা হচ্ছে আমাদের গিগাবাইট মাদারবোর্ড, তাই আমরা কিবোর্ড থেকে বোর্ড মেনুর জন্য F12 চাপতেছি। F12, এই যে লেখা আছে F12 বোর্ড মেনু। আমরা এখান থেকে ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভার সিলেক্ট করে ইন্টার চাপলাম। এখন আমাদের উইন্ডোজ রান করতেছে। উইন্ডোজ 10 64 বিট আমরা ইনস্টল করব। আমাদের আজকের ক্লাস এই পর্যন্ত সমাপ্ত। আমরা নেক্সট ক্লাসে দেখব কিভাবে উইন্ডোজ 10 ইনস্টল করা হয়। ধন্যবাদ।